বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আব্দুল মটরস থেকে স্বাগতম। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই চার্জারের কর্ড পুড়ে যায় কেন? আসলে দেখুন, এই চার্জারটা খুব বাজেভাবে পুড়ে গেছে। এটা হয়তো বা লুজ কালেকশন ছিল, সেই জন্য। এর থেকে আমরা কিভাবে মুক্তি পাই? ঠিক আছে, এসব ইজিবাইকের চার্জারগুলো কেন পুড়ে যায়? অনেক সময় এটা আপনার বের করতে ঢুকাতে অনেক প্রেশার দেওয়া লাগে। প্রেশারে আস্তে আস্তে এই পিনগুলো ফাঁক হয়ে যায়, আর তখন একটার সাথে আরেকটা ভালোভাবে মিলে না। এই যে এটা দেখুন, এভাবে যদি আমি দিচ্ছি টাইট হয়ে লেগে আছে, লড়তেছে না। কিন্তু যখন এটা আমরা অনেক দিন ইউজ করি তখন এটা লুজ কালেকশন পাওয়ার ফলে ফায়ার করে এটা পুড়ে যায়। তো এই থেকে আমরা নিস্তার কী করে পাবো? সেই জন্য দেখুন, আমি এই চার্জার কর্ডটা সম্পূর্ণ খুলে নিয়েছি। খুলে আমরা এখানে রাং দিয়ে সুন্দর করে ঝালাই করে দিছি, ঠিক আছে, খুব শক্ত করে। আর এই তার দুটিও আমরা ভালো মানের তার নিয়েছি। তার নিয়ে খুব সুন্দর করে দেখুন, খুব সুন্দর করে ঝালাই করে দিছি যাতে এটা অনেক মজবুত হয়। এখন আমরা এটার মধ্যে ফিটিং করে দেব, তাহলে কিন্তু আমাদের এই চার্জারটার পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না আশা করি। তো সবাই যার ইজিবাইকের চার্জার এভাবে পুড়ে যাচ্ছে তারা সবাই এইভাবে খুলে কোনো মিস্ত্রিখানা বা কোনো মেকানিক কাজ করে তাদের কাছে গিয়ে খুব ভালো তার কিনে ঝালাই করে নেবেন। তাহলে আশা করছি অনেকটা কম পুড়বে না, নষ্ট হবে না এমন কোনো কথা না। কিন্তু আপনার এটা যদি এইভাবে পুড়ে যায় মাঝেই, যদি এটা 6 মাস যায়, আপনার এটা যাবে 1 বছর। ঠিক আছে, এভাবে করলে আপনার খুব কম পুড়বে। ঠিক আছে, আর এই ধরনের কালা কটগুলো আপনারা কেউ কিনবেন না। কালা কটটা অনেক নর্মাল হয়ে থাকে। এই ধরনের কট কিনবেন, কিন্তু এটার চেয়েও ভালো একটা কট পাওয়া যায়। ঠিক আছে, সেটা কেনার চেষ্টা করবেন। না হলে এটা ইউজ করবেন এভাবে ঝালাই করে। কালোটা কিন্তু অনেক নর্মাল হয়, এটা কিনবেন না কেউ। এ পর্যন্ত আজকের ভিডিও যদি কেউ দেখে একটু উপকৃত হন, অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কি সম্বন্ধে আপনারা কোন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।